এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের সাথে আছে আমি রাব্বি। আজকে আমরা চলে আসছি আমাদের ফুডনগরে। অনলাইনে আমার পেজ থেকে ভিডিও দেখে এক বড় ভাই আমার থেকে পাখি নিছে বাজিগর ক্লাসিক, আর আরেকটা ছিল জেপির প্রেস্টেড। এই হলো আমার সেই বড় ভাই আশিক ভাই। ভাই, আপনি কি আমার থেকে পাখি নিয়ে কি সন্তুষ্ট? জি ভাই, আলহামদুলিল্লাহ। আমি আপনাকে যেরকম পাখি বলছিলাম, অনলাইনে যেরকম বলছিলাম, আপনি কি সেরকম পেয়েছেন? জি ভাই, চলুন তাহলে আমরা পাখিটা দেখি। এই সেই পাখির জোড়াটা যেটা আমি বাইকে দেখিয়েছিলাম। পাখির জোড়াটার আমি দাম রেখেছি মাত্র 800 টাকা। আপনারা যদি চান যে নর্মালি 100% শিওর ডিম বাচ্চা করাবেন, এ ধরনের পাখি লাগবে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর ভাইয়ের ইচ্ছা হলো যে ভাই একটা খামার করবে, ছোটখাটো খামার করার ইচ্ছা। ছোটখাটো খামার করার ইচ্ছা। ভাইয়ের আমার মতন ড্রিম আছে, খামার করার আমার মতন ড্রিম আছে। বাইরে এইখানে যে শেডটা দেখতে পাচ্ছেন, এখানে যে শেডটা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ বাজিগারের জন্য। সম্পূর্ণ বাজিগারের জন্য প্রথম বাজিগারের জোড়াটা আমি দিয়েছি, তাই না ভাই? জি ভাই, ধন্যবাদ আপনাকে অসংখ্য। প্রথম বাজিগার পাখিরা এই সেটের জন্য। আর এই পাশে বাইরের কিছু কবুতর আছে, দেখতে পাচ্ছেন কবুতর আছে এখানে, কবুতরের বাচ্চা সহ আছে। এটা কোন জাতের কবুতর ভাই? কাকজি ভাই। কাকজি না? এটা একটা বাচ্চা দিচ্ছে। জি। আর এখানে দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান ঘুঘু আছে। ঘুঘু কি ডিম দিছে? না ভাই, কমে আছে, ডিম দিবে আর কি। ও, ডিম দিবে না? যাক, মাশাআল্লাহ, খুবই ভালো লাগলো ভাইয়ের ছোট খামারটি দেখে। ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা রইলো। জি ভাই, ধন্যবাদ আপনাকে। যদি কোনো হেল্প লাগে ইনশাল্লাহ আমি করবো, ইনশাল্লাহ থেকে সম্পূর্ণ চেষ্টা করব ইনশাল্লাহ ভাই। আর আপনারা যারা দর্শক দেখছেন তারাও ভাইয়ের কাছ থেকে পাখি নেবেন। আমি আলহামদুলিল্লাহ অনেক সন্তুষ্ট পাখি। আমি যেভাবে ভিডিওতে যেভাবে দেখেছি পাখিগুলা, ঠিক সেরকম পাখি পেয়েছি। আপনারা ভাইয়ের কাছ থেকে নেবেন, আশা করি ভালো কিছু পাবেন।